আচ্ছা, আমরা যে কাউন্টটা করলাম এইদিকে, জন বললো যে কাউন্টিংয়ে নাকি ভুল হয়েছে, আরো বেশি 71 আমি নাকি এইদিকে 4টি স্পিকার নাকি বাদ দিয়ে চলে গেছি, তো 75 স্পিকার। এই স্পিকার আরো আমরা পিছনে যাবো, যার আগে আরেকটা সেকশন যেটা আমরা মিক্সার নিয়ে বলি নাই কিছু, ওইদিকে মিক্সার রাখা আছে, তার আগে আমরা এই র্যাকের মিক্সারগুলো বলে যাই। কিছু ওল্ড স্কুল মিক্সার রাখা আছে, আর আমি যতদূর জানি আরো 4টা-5টা মিক্সার মাহাদি ভাই রিসেন্টলি সেল আউট করে দিয়েছে। উপর থেকে আসি, এগুলো হচ্ছে অ্যানালগ ম্যানুয়াল মিক্সার, টোটাল 32 চ্যানেলের ম্যানুয়াল মিক্সার, টোটাল আর ডিটেলে না যাই, এগুলো পাওয়ার্ড মিক্সার, এটা ইয়ামাহার। নিচেরটা প্রিসোনাস আছে, দিস ইজ অন বোর্ড বাট ডিজিটাল মিক্সার, ভেরি গুড মিক্সার। এর জন্য স্পেশাল ওয়্যার যেগুলো ব্যবহার করা হয়, ফায়ার ওয়্যার কেবল বা থান্ডারবোল্ট। সিমিলার মিক্সার আমার আর মাহাদি ভাই আসেন, আমি যা কিনি মাহাদি ভাই তাই কেনেন, বাট এইটা তাই কেনে দেখে দেখে তাই কেনে না। ব্যাপারটা হচ্ছে যে আমরা সবসময় ব্যাকআপ রাখি। ব্যাকআপ মানে হচ্ছে যে আইদার সিমিলার আমরা এনভায়রনমেন্ট ক্রিয়েট করে রাখি। এক্সাম্পল আমি আরো বলবো, এইখানে আরো কিছু মিক্সার রাখা আছে। লাইটের যে রিগগুলো, আমরা আজকে তো লাইটের রিগগুলো হয়তো দেখাতে সময় পাবো না, বাট তারপরেও ডিজিটাল মিক্সার নিয়েই বলে যাই। আর এটা হচ্ছে আমার ফেভারিট, আরেকটা ফেভারিট মিক্সার, অ্যালেন হিথ। এটা আমার না, এটা ওয়ার্ল্ডের সবার অনেকজন ফেভারিট একটা মিক্সার হচ্ছে অ্যালেন হিথের মিক্সার। আর ইয়ামাহা তো নর্মাল সবাই ইউজ করে, সবাই জানে, ওয়েল নোন, এই আর কি। তো আমরা কারেক্ট মিক্সার এটার না বলি, কারণ মিক্সার আরো আমাদের ডিজিকো এবং সাউন্ডক্রাফটের আরো অন্য মিক্সারের যে আলাদা রিগ রাখা আছে, ওগুলো নিয়ে পরে আরেকদিন আমরা ডিটেল দেখবো মিক্সার পার্টটা নিয়ে। এবার আসি, ইদানিং আমরা যে ছোট যে রিগ টয় নিয়ে যে কাজ করি, এটা কি কানেক্টেড না দিবে? আচ্ছা, এটা কি করেন?